বিডিআর হত্যা মামলা। এখানে একটা কথা আপনারা সবাই বলেন যে বিডিআর পিলখানা যেটা বলা হয় যে বিদ্রোহ। এখন এই জায়গাটা আমার একটু অবজেকশন আছে। আসলে বিদ্রোহ নয়, এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড। বিদ্রোহ হয় যে রেভলিউশন যদি কোনো কিছু রিভোল্ট করে, যেরকম মেজর জিয়া যেটা বলেছিল উই রিভোল্ট, ওই সময় কিন্তু তারা বিদ্রোহ করেছিল, কিন্তু এইখানে কিন্তু রিভোল্ট করার মতো কিছু করে নাই। এখানে পরিকল্পিতভাবে আমাদের সেনা সদস্য সহ 57 জন সেনা কর্মকর্তাকে একটা জায়গায় নিয়ে তাদেরকে গুলি করে হত্যা করা হয়। এবং এই হত্যাকাণ্ডের যে কনস্পিরেসি হয় সেই সময় যেই সরকার ছিলেন সেই সরকার প্রধান সহ সরকারের অন্য যারা ছিলেন তারা কিন্তু এটার সাথে জড়িত বলে আমরা মনে করি। কারণ তৎকালীন যিনি সেনাপ্রধান ছিলেন, সেনাপ্রধান কিন্তু কিছুদিন আগেই ব্যক্ত করেছেন যে এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের মূল যে ঘটনা সেটা জনগণের জানা উচিত। সেই সময় সরকারের ইনঅ্যাকশনের কারণে ওনারা এটা তদন্ত করতে পারে নাই। সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমরা একটা লিগ্যাল নোটিশ পাঠাই, ডিমান্ডিং জাস্টিস নোটিশ পাঠাই কনসার্ন যে মন্ত্রণালয় সহ কনসার্ন অথরিটিকে, কিন্তু তারা সেটা কোনো ধরনের কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা রিট করতে, জনস্বার্থে রিট করতে বাধ্য হই। এবং রিট করে আমরা 3টা জিনিস কোর্টের কাছে চাই প্রাথমিকভাবে, যে এই ইনঅ্যাকশন অর্থাৎ তাদের নিষ্ক্রিয়তা এবং তাদের খামখেয়ালিপনাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না। সাথে সাথে আমরা বলি যে এই দিবসটা অর্থাৎ 25 এবং 26 তারিখের যেই হত্যাকাণ্ড সেটাকে কেন শহীদ দিবস ঘোষণা করা হবে না, শহীদ সেনা দিবস ঘোষণা করা হবে না। সাথে সাথে আমরা আরও একটি জিনিস চাই যে কেন ডাইরেকশন দেওয়া হবে না কনসার্ন অথরিটিকে, অর্থাৎ যারা সরকার আছেন তাদেরকে কেন দেওয়া হবে না যে 5 সদস্যের একটি কমিটি গঠন করে জাতীয় তদন্ত কমিটি গঠন করে কেন একটি তদন্ত করা হবে না জানতে চেয়ে আজকে মহামান্য কোর্ট 3টি টার্মের উপরে রুল দিয়েছেন। সাথে সাথে আমরা গত পরশুদিন একটা রিপ্রেজেন্টেশন দেই, মাননীয় হোম অ্যাডভাইজার যিনি, উনি আর্মি পার্সন ছিলেন, উনি আর্মি ওই সময় তৎকালীন সময়ে উনি ইনভেস্টিগেশন করেছেন, তার আন্ডারে হয়েছিল। উনি কিন্তু একদম জনসমক্ষে মিডিয়ার সামনে বলেছেন যে আমরা তদন্ত কমিটি করব, কমিশন তৈরি করব এবং অতি শীঘ্রই হবে। তো আমরা জানতে চেয়েছিলাম গত পরশুদিন রিপ্রেজেন্টেশন দিয়ে যে যেই কমিশনটার কথা আপনি বলেছিলেন সেই কমিশনটার কোনো ধরনের অগ্রগতি আছে কিনা, অথবা আপনি যেটা মিডিয়ার সামনে বলেছেন উনি এই রিপ্রেজেন্টেশনের কোনো ধরনের উত্তর দেন নাই। এই জন্য মহামান্য কোর্ট আজকে ওই রিপ্রেজেন্টেশনটাকে উইদিন 10 ডেজের মধ্যে নিষ্পত্তি করতে বলা হয়েছে। আমার আবেদন থাকবে যে এইটাকে আর জটিলভাবে নেবেন না। হোম অ্যাডভাইজারকে বলবো যে আপনি একজন আর্মি পার্সন ছিলেন, আপনি আর্মির একজন সেনা কর্মকর্তা, আমার থেকে দুঃখ বা কষ্ট আপনার থাকার দরকার। তো সেক্ষেত্রে আপনার প্রতি যদি কোনো প্রেশার থাকে, ছাত্র জনতা এখানে আত্মাহুতি দিয়েছে, এই আত্মাহুতির পরেও যদি আপনাদের ভয় থাকে, কোনো সংশয় থাকে, আপনারা কোনো ধরনের সংশয় না রেখে আপনারা একটা স্বাধীন তদন্ত কমিশন অথবা কমিটি যেটাই বলি আমরা একটা গঠন করেন এবং সেটার যথাযথ তদন্তপূর্বক জনসমক্ষে পেশ করবেন বলে আমি আশা রাখি। এখানে রাওয়া ক্লাব থেকে আমরা দেখেছি তারা চাচ্ছেন যে একটা তদন্ত কমিশন, যেসব রাজনৈতিক দল আছে সবাই, অর্থাৎ বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তদন্ত জানিয়ে আবার ভালোভাবে তদন্ত করা হয়। এছাড়াও যারা ভুক্তভোগী ফ্যামিলি আছে তারাও বলছেন, সাধারণ জনগণ বলছেন, সবাই বলছেন যে তদন্ত করার দরকার। অ্যাডভাইজার সাহেব নিজেও বলছেন যে তদন্ত কমিটি হবে, কিন্তু এটা কবে হবে? উনি গতকালকেও ব্যক্ত করেছেন আপনাদের সামনে যে একটা তদন্ত কমিশন হবে, কিন্তু কবে হবে? বিশ্বমানের ভিআরএম প্রযুক্তিতে তৈরি দেশের সেরা থার্মিক্স রড RICL TMX। বিডিআর হত্যাকাণ্ডে যারা জড়িত ছিলেন অথবা যারা পিছন দিকে কাজ করেছিলেন তাদের বিরুদ্ধে স্বাধীন তদন্ত কমিটি গঠন করার নিষ্ক্রিয়তা এবং খামখেয়ালিপনাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না, কেন সরকারকে একটা ডাইরেকশন দেওয়া হবে না বিডিআর হত্যাকাণ্ডের যে দিবস সেটাকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা, সাথে সাথে কেন ডাইরেকশন দেওয়া হবে না যে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করে
5 সদস্যের তদন্ত কমিটি গঠন করে কেন একটা তদন্ত কার্যক্রম চালানো হবে না এই মর্মে মহামান্য কোর্ট রুল দিয়েছেন। আর ডাইরেকশন দিয়েছেন যে আমরা যে রিপ্রেজেন্টেশন দিয়েছি সেই রিপ্রেজেন্টেশনটা আগামী 10 দিনের মধ্যে নিষ্পত্তি করতে বলা হয়েছে।